আমি যাচ্ছি বোনের বাড়ি। আজ ও পোলাও বানিয়েছে, সেজন্য আমি অফিস থেকে ডাইরেক্ট যাচ্ছি আমার ছোট বোনের বাড়ি মুন্নার বাড়িতে পোলাও খেতে। দেখা যাক, রাস্তায় আছি, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ওকে, টাটা। আমি এসে গেছি ফ্ল্যাটের প্রায় কাছাকাছি। দেখো, এই হচ্ছে ফ্ল্যাট, SRS টাওয়ার্স। আমি ঢুকছি ফ্ল্যাটে। পোলাওয়ের নিমন্ত্রণ কি ছাড়া যায়? তাই অফিস থেকে টায়ার্ডনেসের মধ্যেও সোজা চলে এসেছি। এসে গেছি বোনের বাড়ি। এই যে কলিং বেল টিপছি, দেখা যাক দরজা কে খোলে। ওই যে দরজা খুলছে, রাজবি, আয়ুষ। ঢুকছি, সবাই এসে গেছে। দেখো, দিয়াও এসে গেছে। দিয়া, হাই করে দাও। হ্যালো। এটা আমার মেজো বোন মাম্পি, আর ওই যে হচ্ছে মা। আর এটা কেউ না। এটা হচ্ছে আমার মা মাম্মি। মা দেখো লজ্জা পেয়ে যাচ্ছে, বলে কি পড়ে রয়েছে, চিন্তা করো তোমরা। এই যে, আর যিনি আমাদের নিমন্ত্রণ করেছেন, এই যে আমাদের আয়ুষ বাবা। আমাকে আমার মা বলেছে যদিও। আর আরেকজন তো টিচার মহারানী, উনি এখানে টিচারই করে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল। হাই করে দাও। এটা আমার ছোট বোন, ঠিক আছে। ইনি হচ্ছে আমাদের আজ পোলাও রেঁধে খাওয়াচ্ছে। কি পোলাও? পোলাও বানিয়ে খাওয়াচ্ছে, ঠিক আছে। খাবার দেখতে ব্যস্ত। এই যে আমার দুটো মিষ্টি ছানাপোনা, রিয়া আর এই যে আয়ুষ। আমার ফার্স্ট অ্যাপারেন্ট এই যে ভুজিয়া, আর আমার বোন বানিয়েছে স্ট্রবেরি লস্যি। ফার্স্ট স্টার্টার। আর এটা কি? প্রেসিডেন্ট চপ। তার মানে ফার্স্ট স্টার্টিং হচ্ছে। তারপরে মেন কোর্সে যখন যাবো আবার আসবো। ওকে, টিল দেন, টাটা। যে আমার চপ, এটা কি চপ আয়ুষ? ভেজিটেবল চপ। এটা ভেজিটেবল চপ। আর এটা আমার ব্যাটার বল। এটা কিন্তু কেনা না, এটা আমার মেজো বোন মাম্পি দোকান থেকে নিয়ে এসেছে আমাদের জন্য। এখন এটা খাই, তখন বসেছিলাম। দেখো, সুন্দর এটা নিয়ে এসেছে। এটা এখন খাবো, কিছুক্ষণ পরে খাবো। কি বললাম? চিকেন কোরমা পোলাও। চিকেন কোরমা। তার সাথে আছে চিকেন। ঠিক আছে, ঠিক আছে, যখন খাবো তখন দেখো। আপাতত এটা খেয়ে নিই। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক। যেহেতু আমার কালকে অফিস আছে, তো আমাকে তো তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য আমাকে দিয়ে দিয়েছে পোলাও। আয়ুষটা একটু বদমাইশি করছে, ও একটু মেসেজ করবে। আর এটা কি আমার पीछे घुमाइए শান্ত पीछे। খুবই। তো আমাকে ওই টেবিলে দিয়ে দিচ্ছে পোলাও। ওখানে সিনেমা চলছে, দর্শন অবতার। আমার মেয়ে দেখছে, খুব আওয়াজ, তাই জন্য আমি এখানে একটু বলে নিলাম তোমাদের। আর ওখানে চলো একদম পারফেক্ট টাইমে দরজা খুলেছে। আজ আমার মা ডাকতে এসে গেছে। পোলাও ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো। চলো এটা হলো পোলাও। এত জোর টিভি যাচ্ছে।
খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার অফিস আছে কাল, সেই জন্য আমি থাকতে পারলাম না, আমার বাড়ি চলে যেতে হচ্ছে। তো আমি নেমে গেছি। এবার আমি বেরিয়ে যাচ্ছি। ওকে, চলো, রাস্তায় আমাকে রিক্সা উঠতে হবে। টাটা তোমাদের সঙ্গে, আবার পরে দেখা হবে। ওকে।